আপন ঠিকানায় যা সুখ নেই, তার মহাবিশ্বের সব জায়গায় দুঃখ বরাদ্দ থাকে। না না, আমি কিন্তু আজকে দুঃখের কথা বলবো না, আমি আজকে খুশির কথা বলবো। দেখেন, খুশি করার জন্য প্রথমে আমি আলুগুলো ভেজে নিলাম, তারপরে সেই তেলের মধ্যেও আমি দিয়ে দিচ্ছি গরম মশলা আর হচ্ছে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে এর ভিতর আমি প্রথমে দেবো রসুন কুচি, তারপরে আদা কুচি, পেঁয়াজ কুচি, তারপরে যত ধরনের মশলাপাতি দিতে ইচ্ছে করে দিয়ে নাড়াচাড়া ঘোটাঘাটি করে তারপরে আমি সেই ভেজে রাখা আলু দিয়ে তারপরে হালকা ঝোল দিয়ে তারপরে কষিয়ে নেব ঢাকা চাপা দিয়ে, তারপরে নামিয়ে নেব। দেখেন, কাঁচামরিচ দিয়ে আলুর দম, সেই স্বাদের আলুর দম তৈরি হয়ে জমিয়ে যাবে।